তা তুই আমার কবে বাড়ি নিবি আগে সেই কথা বল। নেবো গো নেবো, আগে বাপ মার একবার জিজ্ঞাসা করে নেই, তারপরে নেবো। আমি অত সব জানি না, আমি আর এখানে থাকতে পারছি না, হয় আমার আজকে নিয়ে চল, না হলে আমাকে ছেড়ে দে। এরকম কেন করছিস বউ? আমি দেখি মা বাবার সাথে কথা বলছি। ওইসব বলছি বলছি বললে হবে না, আমাকে আজকে নিয়ে চল, না হলে কিন্তু ভালো হবে না। দাঁড়া, আমি বাড়ি থেকে ঘুরে আসি। কোনো ঘুরে আসাসি না, তুই আমাকে একবারে সঙ্গে করে নিয়ে চল। না মানে আগে একটু বাড়িতে বলে নিলে ভালো হতো না? কেন, হাগুর বাড়ি থেকে তো নিয়ে আসার সময় বেশ জোর করে নিয়ে এসেছিলি, এখন গেলিয়ে গেল? তখন তো বুঝতে পারিনি যে প্রেমে এত মজা। কি বললি কি বললি তুই কি বললি? ও কিছু না, চলো দেখি বাড়ি নিয়ে যাই, গিয়ে যা হবার হবে। চুল পাকা পুরো ঢ্যামনা, 3-4 দিন হলো এসছি, এখনো একটা পর্যন্ত শাড়ি কিনে দিল না, সেই হাগুর বাড়ির পুরোনো শাড়ি পরেই ঘুরছি। আরে বাবা, আমার কাছে তো কোনো ক্যাশ টাকা নেই বুঝছিস, এটিএম পুরো খালি হয়ে গেছে। চল বাড়িতে যাই, তারপরে কিনে দেবো নি। আমি কি তোমাকে কিনে দেবো নি? বাড়িতে যাই তারপরে তো কিনে দেবো। চল চল চল, বাড়ি চল। তুই হাত ছাড় আমার। খোঁচে গেছে রে, খোঁচে গেছে, মালটা পুরো খোঁচে গেছে। চল তাড়াতাড়ি পা চালা, আমার প্রচুর খিদে পেয়েছে, তোদের বাড়িতে গিয়ে অনেক কিছু খাবো। কি খাদাড়ে মেয়ে রে বাবা, সবসময় খালি খাবো খাবো করে। আরে হ্যাবলাদা, সঙ্গে ওটা কে? আরে বউ রে বউ, বুঝিস না বউ, নতুন বিয়ে করলাম বুঝলি। ইয়ে, খেবলাদা বিয়ে করেছে, নতুন বউ নিয়ে এসছে, খেবলাদা বিয়ে করেছে, ইয়ে ইয়ে ইয়ে। এই পোড়া মুখ, তোকে ক্যাবলা বলছি কেন? ও কিছু না, ভালোবেসে সবাই আমাকে ক্যাবলা বলেই ডাকে। যাক বাবা, খেবলাদার বউ কিন্তু সেই আছে দেখতে, সুন্দর আছে, একদম হিরোইন আছে। মারবো এক চড়, বুঝতে পেরেছিস? ছড়া ফাজিল মুখ, চুপচাপ বস। ও, ক্যাবলাদার বউ বিশাল ডেঞ্জার আছে, আমাকে মারবে বলছে। এই পোড়া মুখ, আমাকে আর কত হাঁটাবি? একটা তো অটো ডাকলে পারতিস। এই তো বউ চলে এসছি, এই তো একটু পাটা ছাড়াও চলে এসছি। চল চল চল, তাড়াতাড়ি চল, আমার বিশাল খিদে লেগেছে। সব সময় খালি খাই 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 আর খাই, যখনই দেখি খালি খাই খাই খাই। এই বুড়ো ঢেমনা বাপ, আর কত ঘুমাবি? ওঠ ওঠ। মা, ও মা, আরে দেখ কারে নিয়ে এসছি, দেখ দেখ। বলছি জানো এরা কারা? তোমাদের বাড়ির কাজের লোক? আরে না না, ওটা আমার বাবা আর এটা আমার মা। সব শেষ, জীবনে পুরো আলকাতরা ছাড়া আর কিচ্ছু নেই। বাবা কালাচাঁদ, এ তুই কারে নিয়ে এসছিস? তোমার বৌমা গো, তোমার বৌমা। ও মা, তাই নাকি? তা শুনলাম বৌমার বাবা নাকি মদের ব্যবসা করে। আপনারা কি করে জানলেন? জানলাম মানে, আমার ছেলে বলেছে। বৌমা অনেক দূর থেকে তো এসছো, বলছি কিছু খেয়েছো? যদি না হলে খেয়ে নাও একটু। হ্যাঁ মা, ও অনেকক্ষণ থেকে বলছো প্রচুর খিদে পাচ্ছে, দাও দাও ওরে কিছু খেতে দাও। আচ্ছা আচ্ছা বৌমা দাঁড়াও, আমি পান্তা ভাত দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা পান্তা ভাত দিয়ে ভালো করে খেয়ে নাও। মুখ পোড়া, তুই কি বলেছিলিস তোদের এত পয়সা যে পয়সা রাখার জায়গার নেই, আর এখন বলছে আমাকে পান্তা ভাত খেতে কাঁচা লঙ্কা দিয়ে? কি বলো, আমাদের টাকার অভাব? ওই দেখো কতগুলো জানালা বড় বড়, আর এই রুমটা পুরো এসি রুম, আর এই যে এখানে যে দাঁড়িয়ে আছো এটা আমাদের হচ্ছে বেডরুম। দেখছো একটা সিঁড়ি চলে গেছে উপর দিকে, ওই উপরে কত সুন্দর সুন্দর রুম রয়েছে। হায় কপাল, সব শেষ হয়ে গেল আমার। এর থেকে হাগুই ভালো ছিল রে, এই প্রেম করে পুরো জীবন কেরোসিন করে ফেললাম আমি। বলছি কি, তুই আমার সাথে এত বড় অভিনয় করলি কিসের জন্য? এ বাবা, তোমার যদি আগে থেকে বলতাম আমাদের এই অবস্থা, তাহলে তুমি কোনোদিন আমাকে ভালোবাসতে, কোনোদিন আমাকে বিয়ে করতে, না কোনোদিন আমার সাথে আমার বাড়ি আসতে? আমি তো তোর এখনো বিয়ে করিনি, আর করবোও না, হতভাগা মুখ পুরো মিনসে। এই দেখো বৌমা, আমার ছেলেকে কিন্তু মুখ পোড়া বলবে না, আমার ছেলের মুখ একদম চিকচিকে পরিষ্কার। হ্যাঁ বৌমা, আমার ছেলেকে কিন্তু মুখ পোড়া বলবে না, মুখ পোড়া বলার আগে 2 বোতল বাংলা দিয়ে বলবা, তাহলে আমি কিছু বলবো না। তুই আমার সাথে এত বড় অভিনয় করলি মুখ পোড়া? আরে বউ, ভালোবাসাতে একটু অভিনয় না হলে চলে? ভালোবাসতে গেলে একটু এরকম অভিনয় করতে হয়। শালা কালু, তুই আমারে এত বড় ঠকাইলি। দাঁড়া, আজ তোর মজা দেখাচ্ছি, দাঁড়া, তোর উপরে কিডন্যাপ কেস করবো, বলবো তুই আমারে কিডন্যাপ করে আনছিস, দেখ। এ বাবা, না রে না রে, আরে কি মেয়ে তুমি, সাংঘাতিক! ভালোবেসে এখন বলছো আমি তোমারে কিডন্যাপ করলাম? বলছি বৌমা, তুমি যা করবা করো, কেস করো, মারো ধরো, তুমি শুধু 2 বোতল বাংলা আমারে দিও। হ্যাঁ হ্যাঁ, আপনাকে সব দেবো, আর একে ঝাঁটা মেরে বিদায় করবো। শুধু শুধু হাগুর বাড়ি থেকে চলে এলাম রে, আমার জীবনটা পুরো কেরাসিন হয়ে গেল। ওই ভালোবাসা টালোবাসা কিচ্ছু নয়, সব হলো নাটক।